আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু BD EduTube। তো এ পর্বে আমরা শুরু করতে যাচ্ছি ক্লাস 9 এর ইংলিশ বুক এর টেক্সট 3। এখানে বলা হয়েছে যে এন্ডেঞ্জার্ড অ্যানিমেলস অফ বাংলাদেশ। তো বাংলাদেশের যে বিপদাপন্ন প্রাণীগুলো আছে তাদের সম্পর্কে আর কি এখানে বলা হয়েছে। তার মধ্যে এখানে দেখেন, এখানে আমরা হাতির পিক দেখতে পাচ্ছি। তো এখানে এরা যে খুব বিপদ সংকটে আছে তাদের কথা এখানে বলবো। তো এখানে আমরা শুরু করব। তো আমরা এখন টেক্সটটা পরে বুঝবো যে আসলে এখানে কি বলছে। ওয়াইল্ড লাইফ ইন বাংলাদেশ ইজ দ্য মেজর অ্যাট্রাকশন ফর দ্য ট্যুরিজম সেক্টর ইন দ্য কান্ট্রি। অর্থাৎ এখানে বলছে যে বাংলাদেশে যে বন্য প্রাণীরা আছে, ওয়াইল্ড লাইফ মানে হচ্ছে যে বন্য প্রাণী, বাংলাদেশে যে বন্য প্রাণীরা আছে ইজ দ্য মেজর অ্যাট্রাকশন মানে প্রধান আকর্ষণ ফর দ্য ট্যুরিজম সেক্টর মানে যারা পর্যটন, আমাদের দেশে যা পর্যটনরা ঘুরতে আসে তাদের কাছে একদম বিশেষ আকর্ষণ আমাদের যে বন্য প্রাণীগুলো আছে তারা। This has led to many government initiatives aimed at protecting these populations from further decline. এখানে বলছে যে দিস হ্যাজ লেড মানে এই যে আকর্ষণের কারণে টু মেনি গভর্নমেন্ট ইনিশিয়েটিভস মানে হচ্ছে যে উদ্যোগ, মানে বাংলাদেশের সরকার একটা উদ্যোগ নিয়েছে অ্যান্ড অ্যাট প্রোটেক্টিং দিস পপুলেশনস ফ্রম ফার্দার যাতে এই বন্য প্রাণীরা বিলুপ্ত হয়ে না যায়। ডিক্লাইন মানে বিলুপ্ত হওয়া বা হারিয়ে যাওয়া, নিঃশেষ হওয়া। মানে সরকার একটা উদ্যোগ নিয়েছে এরকম যারা পর্যটনরা যে এখানে ঘুরতে আসে, এরা যে দেখতে আসে বন্য প্রাণীদেরকে, তাদের একটা মানে একটা প্রধান আকর্ষণ তাদের কাছে এই বন্য প্রাণীরা যেন বিলুপ্ত হয় না যায়, তাই জন্য গভর্নমেন্ট মানে হচ্ছে যে সরকার একটা উদ্যোগ নিয়েছে যে তারা যেন হ্রাস না পায় বা হচ্ছে বিলুপ্ত হয়ে না যায়, এটাই বলছি। The Bantek, Hespit hare and Asian elephant are mainly threatened by poaching and hunting. এখানে এই তিনটা প্রাণীর নাম বলছে। দি ব্যান্টেক, এটা হেসপেট হায়ার মানে এখানে খরগোশের কথা বলছে, আর এখানে এশিয়ান যে হাতি, এশিয়ান এলিফ্যান্ট, এশিয়ান হাতি, এই তিনটা মেনলি প্রধানত যেন এই তিনটা মানে প্রাণীর জন্য প্রধানত হচ্ছে যে এখানে পচিং মানে হচ্ছে যে দখলদারিত্ব, দখল আর কি, দখল করা, আর হান্টিং মানে হচ্ছে শিকার করা। এই তিন প্রাণী যেন কোনোভাবে হচ্ছে যে দখলদারিত্বের শিকার না হয় এবং শিকারের শিকার না হয়, এটাই এখানে বলছি। ইফ দেয়ার পপুলেশনস আর নট মনিটরড অ্যান্ড গার্ডেড দে মে সন বিকাম এক্সটেন্ট। এখানে বলছে যে ইফ দেয়ার পপুলেশন মানে তাদের যে জনসংখ্যা, তাদের বলতে এখানে প্রাণীদের বলছে, বন্য প্রাণীদের যে জনসংখ্যাটা আছে আর নট মনিটরড, আমরা যদি হচ্ছে যে সুরক্ষা না দেই মানে পর্যবেক্ষণ না করি, মনিটর হচ্ছে যে পর্যবেক্ষণ না করি, অ্যান্ড গার্ডেড এবং যদি সুরক্ষা না দেই মানে তাদের যে জনসংখ্যাটা আছে তাদেরকে যদি আমরা ঠিকভাবে পর্যবেক্ষণ না করি এবং সুরক্ষা না দেই, দে মে সুন বিকাম এক্সটেন্ট মানে এটা মানে হচ্ছে যে বিলুপ্ত, তারা খুব তাড়াতাড়ি মানে খুব শীঘ্রই আর কি বিলুপ্ত হয়ে যাবে, একদম হ্রাস পেয়ে যাবে, এটা বলা হয়েছে এখানে। আমরা যদি এই প্যারাগ্রাফটার হচ্ছে যে ইন্ট্রোডাকশনটা মনে রাখতে যাই, তাহলে আমাদেরকে মনে রাখতে হবে যে বাংলাদেশের যে বন্যপ্রাণীরা আছে তারা প্রধানত আমাদের দেশে যে পর্যটনরা আসে তাদের একদম প্রধান আকর্ষণ। এর পর্যটনদের যে এই আকর্ষণ, তার জন্য আমাদের সরকার কি করতেছে, একটা উদ্যোগ নিতেছে যারা এরা বিলুপ্ত হয় না যায়, নিঃশেষ হয়ে না যায়, তাই জন্য আর কি সরকার একটা পদক্ষেপ নিতেছে। যদি সরকার পদক্ষেপ ঠিকভাবে নিতে না পারে তাহলে তারা হচ্ছে যে খুব তাড়াতাড়ি বিলুপ্ত হয়ে যাবে, এটাই বলছে। তো এখানে নিচে দেওয়া আছে এশিয়ান এলিফ্যান্ট, এশিয়ান হাতি সম্পর্কে আমরা কিছু জানবো। এখানে বলতেছে দি ট্রাঙ্ক অফ দ্য এশিয়ান এলিফ্যান্ট ইজ বিলিভড টু কন্টেন আপ টু 60,000 মাসেলস মানে এখানে হচ্ছে যে পেশি শক্তি। এখানে হচ্ছে ট্রাঙ্ক মানে হচ্ছে যে হাতির যে সুর, হাতির সুরের যে হচ্ছে যে 60,000 হাড় হাড্ডি থাকে। তো এইখানে যে এশিয়ান এলিফ্যান্ট বলছে যে এখানে সুর, ট্রাঙ্ক মানে সুর, তার যে সুরটা আছে সেখানে হচ্ছে যে 60,000 মাসেলস মানে হচ্ছে যে পেশি শক্তি এরকম ওই এশিয়ান এলিফ্যান্টার হাতিটার থাকে। তো ইট ইজ ইউজড বাই দ্য এলিফ্যান্ট ফর ডাস্টিং, এটা মানে ওই যে 60,000 যে পেশি শক্তি বা হাড় আছে, তো এগুলা যে কাজে ব্যবহৃত হয় আর কি। এখানে বলছে যে ডাস্টিং মানে এখানে বলছে যে ঝাড়ার জন্য, আর ব্রেদিং মানে হচ্ছে যে ব্রেথ মানে যে আমরা শ্বাস প্রশ্বাস বা নিঃশ্বাস গ্রহণ করি সেটার জন্য আর কি। ফিডিং খাওয়ার জন্য, ওয়াশিং
পরিষ্কার করার জন্য, অ্যান্ড গ্রাসপিং কোনো কিছু আঁকড়ে ধরার জন্য, এটাকে গ্রাসপিং, এবং আদার ফাংশনস এবং অন্যান্য কাজে ব্যবহার করা হয়। তার যে হচ্ছে যে এই হাতির যে 60,000 হচ্ছে যে হাড় বা পেশি শক্তি এগুলা যে আছে, পেশি আছে, এগুলো এই কাজে ব্যবহৃত হয়। দি এলিফ্যান্ট হ্যাজ স্মথ স্কিন, এই যে হাতির যে স্কিনটা আছে খুবই সেটা মলিন, স্মথ মানে হচ্ছে যে মলিন, হাতির যে স্কিনটা খুবই মলিন আর কি, যে চামড়াটা, ইজ গ্রে ইন কালার, এটা হয় মানে ধূসর বর্ণের, গ্রে মানে ধূসর বর্ণের কালার রঙের হয়। অ্যান্ড হ্যাজ অ্যান অ্যাভারেজ দ্য ওয়েট অফ, এবং হচ্ছে যে তার যে একদম পুরো শরীরটা যে একটা ওয়েট ওজন আছে সেটা হচ্ছে অফ 2.7 টনস ফর ফিমেলস, এটা হচ্ছে যে যে মেয়ে হাতি যে হয় আর কি, ফিমেলস, দেখেন এখানে তার ওয়েট হয় 2.7 টনস, অ্যান্ড 4 টনস ফর মেলস। তো এখানে যে মেলস যে আর কি বলা হয় যে পুরুষ হাতি এরকম আর কি বলা হয়, তো এই হাতিটার ওয়েট হবে 4 টনস। এশিয়ান এলিফ্যান্টস আর মেনলি ফাউন্ড ইন চট্টগ্রাম হিলস অফ বাংলাদেশ। এশিয়ান এলিফ্যান্টস বলছে যে এশিয়ান হাতিগুলো মেনলি প্রধানত খুঁজে পাওয়া যায় মানে বা দেখা যায় চট্টগ্রাম হিলস অফ বাংলাদেশ, বাংলাদেশের যে চট্টগ্রাম হচ্ছে যে হিলস আছে সেখানে খুঁজে। চট্টগ্রাম তো একটা হচ্ছে যে মূলত পাহাড়ি অঞ্চল, তো সেখানে এই এশিয়ান এলিফ্যান্টগুলো পাওয়া যায়। হিলস মানে হচ্ছে যে পাওয়ার, অ্যান এরিয়া লিজ অ্যাক্সেসেবল টু হিউম্যানস, মানে এখানে অ্যাক্সেসেবল মানে হচ্ছে যে প্রবেশযোগ্য, এটা মিনিং হিউম্যানস মানে মানব জাতির ওই এরিয়াটাতে, যে চট্টগ্রাম যে হিলস আছে বা পাহাড় আছে ওই এরিয়াটাতে মানুষের হচ্ছে যে মানে প্রবেশ খুবই কম, তাই জন্য ওখানে এশিয়ান এলিফ্যান্টস ওখানে আর কি থাকে। তো অ্যাজ এ রেজাল্ট, যার ফলে হিউম্যান এলিফ্যান্ট কনফ্লিক্টস আর ফিউ ইন দিস রিজন। তো এখানে মানে মানুষ আর হাতির মধ্যে যে একটা কনফ্লিক্টস মানে মতবিরোধ বা দ্বন্দ্ব কোনোভাবেই সেটা হয় না, কারণ ওইখানে তো মানবজাতির একটা দেখেন এখানে অ্যান এরিয়া লেস অ্যাক্সেসেবল টু হিউম্যানস, তো ওইখানে তো মানবজাতি অত বেশি প্রবেশ করে না বা যায় না, তাই জন্য ওইখানে হাতি বা মানবজাতি বা হাতির মধ্যে কোনো দ্বন্দ্ব বা মতবিরোধ হয় না। The primary threat to the Asian elephant's existence is habitat loss due to the increasing human population. এখানে বলা হচ্ছে যে আমাদের এশিয়ান যে হাতিগুলো আছে তাদের কথা, এই হাতিগুলো যে মানে হচ্ছে যে প্রাইমারি বা প্রাথমিক থ্রেট, এখানে যে তাদের যে প্রাইমারি যে হচ্ছে যে প্রাথমিকভাবে যে হুমকিগুলো আছে, এখানে বলছে যে এশিয়ান এলিফ্যান্টস এক্সিস্টেন্স ইজ হ্যাবিটেট লস, তাদের যে অস্তিত্ব আছে যে এশিয়ান এলিফ্যান্টস তাদের অস্তিত্ব হারিয়ে যেতে পারে, লস মানে হারিয়ে যেতে পারে যদি তাদের হ্যাবিটেট মানে যদি তাদের বাসস্থানটা হারিয়ে যায়, ডিউ টু দ্য ইনক্রিজিং হিউম্যান পপুলেশন, তাদের এই হাতিদের যে বাসস্থানটা হারাবে, কারণ এখানে বলছে যে দেখেন ডিউ টু দ্য ইনক্রিজিং হিউম্যান পপুলেশন, কারণ দিন দিন মানুষের যে একটা বাসস্থান বাড়তেছে বা সংখ্যা বাড়তেছে, এই কারণে হচ্ছে যে হাতিদের বাসস্থান হারিয়ে যেতে পারে, এটাই বলছে যে। এডিশনালি এলিফ্যান্টস ফেস পচিং থ্রেটস অ্যাজ দে আর হান্টেড ফর আইভরি, ফুড অ্যান্ড লেদার। এখানে যে হাতিদের যে আরও যে অনেক রিজন বা কারণ আছে সেখানে এখানে বলা হচ্ছে যে অ্যাডিশনালি মানে আরও যোগ করে বলা যায় যে এলিফ্যান্টস ফেস, হাতিদের সম্মুখীন হতে হয় পচিং মানে দখলদারিত্বের, এখানে পচিং মানে হচ্ছে যে দখল করে নেয়, এখানে এলিফ্যান্টস ফেস পচিং মানে হাতিদের যে সম্মুখীন হতে হয় দখলদারিত্বের, থ্রেটস অ্যাজ দে আর হান্টেড, এখানে যে হচ্ছে যে তাদের যে শিকার করা হয়, হান্টেড মানে শিকার করা হয়, ফর আইভরি মানে এখানে আইভরি বলতে এখানে বোঝাচ্ছে যে হাতির যে দাঁতকে বলা হয় আইভরি, আর ফুড এবং খাদ্যের জন্য, অ্যান্টেলে চামড়ার জন্য, এখানে লেদার মানে হচ্ছে যে চামড়ার জন্য। তো হাতিদেরকে মানে কি জন্য আর কি নিয়ে যাওয়া হয় সেটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন, যে এখানে যে হাতির যে দাঁত, হাতির যে খাওয়া দাওয়া, তো তারপরে হচ্ছে যে তার চামড়ার জন্য সেটা মানুষ দখল করে নিয়ে যায় বা হচ্ছে যে শিকার করে নিয়ে যায়। তো আমরা এখান থেকে এই প্যাসেজটা পরে বুঝতে পারলাম যে এশিয়ান এলিফ্যান্ট দুটি কারণে বিপজ্জনক মানে অবস্থায় আছে, যে তারা হচ্ছে যে বিলুপ্ত হয়ে যেতে পারে দুটি কারণে। কারণ এইখানে হচ্ছে যে দিন দিন যে মানুষের জনসংখ্যা যে বাড়তেছে, তো তাদের বাসস্থানের অবশ্যই একটা ব্যবস্থা করতে হবে, তাই জন্য হচ্ছে যে এশিয়ান এলিফ্যান্টসগুলো যে আছে তারা যেখানে বসবাস করতেছে তাদের বাসস্থান বিলুপ্ত হয়ে যাবে, তাদেরও মানে এই কারণে বিপদাপন্ন অবস্থায় আছে যে বাংলাদেশের জনসংখ্যা বাড়তেছে, তারা সেখানে গিয়ে বসবাস করতে পারে, এই কারণে একটা কারণেও হচ্ছে এশিয়ান যে এলিফ্যান্টগুলো আছে
বিপদাপন্ন অবস্থায় আছে। আর দ্বিতীয় যে কারণটা আছে, হাতির যে দাঁত, আইভরি মানে হাতির যে দাঁত, তারপরে খাবারের জন্য, ফুড অ্যান্ড লেদার চামড়ার জন্য তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে বা শিকার করে নিয়ে যাওয়া হচ্ছে। তাই জন্য হচ্ছে যে এশিয়ান এলিফ্যান্টগুলো খুবই বিপদাপন্ন অবস্থায় আছে। তো আমরা যদি এটার সামারি করতে যাই তাহলে আমরা নিজের মতো করে লিখব। কিভাবে লিখব? যে আমরা এটা পরে কি বুঝলাম, যে এখানে যে হাতি আছে, হাতির যে সুরের যে একটা হাড় আছে, তারপরে হচ্ছে যে ওদের যে পেশি শক্তি আছে এটা 60,000, এটা তারপরে হচ্ছে যে ফিমেল হাতির ওয়েট কত, মেল হাতির ওয়েট কত, এরকম একটা আমাদের একটা আইডিয়া চলে আসছে। এবং তারা কোথায় বাস করে, এই এশিয়ান যে এলিফ্যান্টগুলো আছে তারা কোথায় বেশি বসবাস করে? চট্টগ্রাম হিলসে, বাংলাদেশের যে চট্টগ্রাম পাহাড় অঞ্চল আছে সেখানে বসবাস করে। তো এই পাহাড় অঞ্চলে যে বসবাস করে এটা হচ্ছে যে তার পরবর্তীতে তারা সংকটে আছে যে এখানে তারা বসবাস করতে পারবে কি না, কারণ জনসংখ্যা তো দিন দিন বৃদ্ধি পাচ্ছে তাই জন্য। আর দ্বিতীয়ত মানুষ তাদেরকে শিকার করে নিয়ে যাচ্ছে, তাদেরকে দখল করে নিয়ে যাচ্ছে, কারণ তাদের চামড়া, তারপরে তাদের খাবার, তারপরে তাদের দাঁত, এটার জন্য মানুষের হচ্ছে যে বিভিন্ন কাজে লাগাচ্ছে। তাই জন্য এগুলো দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে এই এশিয়ান এলিফ্যান্টগুলো। তো আমরা ছামারিটা নিজের মতো করে সুন্দর করে লিখব। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।